নমস্কার। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের ঘাটোটার শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন। ঘাটোটার ডিসকোর একটি কলিয়ারি, যেখানে বাঙালির সংখ্যা হাতে গোনা, তবু আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা যে এই সর্বভারতীয় সম্মেলনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পেয়েছি, তাতে আমরা এই অনুষ্ঠানের পরিচালক মণ্ডলীর কাছে কৃতজ্ঞ। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের কিছুমাত্র মনোরঞ্জন করতে পারে তাতেই আমরা ধন্য। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, তবু উড়েছিল এই মোর উল্লাস। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না আর। আবার কখনো কবি এই বাংলায় বার বার ফিরে আসার জন্য ব্যাকুল, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিখের বেশে। কবির এই ব্যাকুলতা ধরা পড়ে আরো এক আধুনিক কবির কবিতায়, যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই সাড়ে তিন হাত ভূমি। যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষ পান করে মরে যাব। Thank you.
দেখি সেথা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাত ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে কবিতা আমার জারুলের ঘন ছায়া কবিতা আমার নিকোন উঠন ঘর কবিতা আমার চোখে অঞ্জন মায়া কবিতা আমার গোপন স্বয়ম্বর কবিতা আমার প্রবাসে মায়ের ছবি কবিতা আমার অনন্ত নীরবতা কবিতা আমার আশাবরী ভৈরবি কবিতা আমার সারা জীবনের ব্যথা কবিতা আমার প্রিয়তম সংসার কবিতা আমার দৈতার এলোচুল কবিতা আমার শক্তিত উপহার কবিতা আমার চিরকাঙ্ক্ষিত ভুল কবিতা আমার বর্ষার ভরা নদী কবিতা আমার ভোরের শিউলি জুঁই কবিতা আমার বুকে থাক নিরবধি কবিতা আমার স্তন্য দায়িনী তুই
Thank you.